Manhattan একটা restaurant. This is one of 5-star restaurant in Manhattan. You see there is all organic fruits. They're serving for customer. You see that there is a fish available. So you can see and take a look and come and you can eat. The 5-star one of restaurant in Manhattan. You see all organic food. The customer after they eating dinner or lunch they can eat from here. 5-star restaurant in Manhattan. আমি আর আমার বন্ধু খাইতে আসলাম. See that all live fish. Restaurant. Everybody is sitting. We are sitting there too. খাইতে আসলাম 5-star restaurant in USA, New York. Don't forget to come here. This is our tour. Hey, Ataullah. Ataullah, তোমার রেস্টুরেন্টের পরিবেশ কিরকম লাগছে বলে যাও। This guy, he's gonna go to restroom. So that's it's beautiful architecture. হচ্ছে ম্যানহাটন একটা 5-star রেস্টুরেন্ট খাইতে আসলাম আমি আর আমার বন্ধু মিলে। প্রতি সপ্তাহে একদিন আমি আর সে বাইর হই, সবসময় চেষ্টা করি নতুন নতুন কোথাও যাওয়ার বা নতুন নতুন কোনো খাবার খাওয়ার। পৃথিবীর সব দেশের রেস্টুরেন্টে সব দেশের কালচারের খাবারগুলোই আমি চেষ্টা করি খাবার জন্য, যেহেতু আল্লাহ তৌফিক দিয়েছে খাই মোটামুটি আর কি। যদি নিউ ইয়র্কে বা নিউ ইয়র্কের আশেপাশে যারা আসবে অবশ্যই আসবে যদি খাইতে। খুবই সুন্দর জায়গা এটা এবং খুবই ভালো রেস্টুরেন্ট, পরিবেশও ভালো এবং এখানে অনেক কিছু লাইভ আছে, আপনারা খেতে পারেন। খাবার মোটামুটি আছে, অতটা দামিও এক্সপেন্সিভও না। সো যে যেখান থেকে নিউ ইয়র্কের আশেপাশে আসুন পৌঁছাতে অবশ্যই আসবেন, দেখবেন এবং খাইতে হবে। পৃথিবীর যে প্রান্ত থেকে দেখবেন অবশ্যই মাঝে মধ্যে মাসে বা সপ্তাহে একদিন হলেও ভালো মন্দ কোথাও খাইতে যাবেন, এতে করে মন মানসিকতা ভালো হয়। আর প্রতি সপ্তাহে ঘোরার চেষ্টা করি। সো আমি ঘুরে ঘুরে দেখাবো সবাইকে, সবাই সাথে থাকেন আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে খাবার শুরুর আগে যে কমপ্লিমেন্টারিগুলো দেয়, এটা এই প্লেটটা হচ্ছে পুরা কাঠের উড প্লেট। এই সেকা খাবার একদম ফ্রেশ খাবার খাচ্ছি, এই যে যেটাকে বলে 5-star রেস্টুরেন্টের খাবার।